একবার একটি কুকুর তার মালকিনের জন্য একটি গ্লাস নিয়ে আসে, কিন্তু মালকিন রেগে গিয়ে গ্লাসটি ভেঙে ফেলে এবং কুকুরটিকে জোরে বকাঝকা করে তাড়িয়ে দেয়। কুকুরটি মন খারাপ করে দেওয়ালের কোণে গিয়ে বসে পড়ে। পরের দিন কুকুরটির খুব জোরে ক্ষুধা লেগেছিল, কিন্তু সেদিনও মালকিনের রাগ ছিল আকাশ ছোঁয়া। সেদিনও সে কুকুরটিকে বকাঝকা করে। কুকুরটি আবারও মন খারাপ করে এক কোণে গিয়ে বসে পড়ে এবং নিজের পুরনো দিনগুলোর কথা মনে করতে থাকে, যখন মালকিন তাকে প্রাণ ভরে ভালোবাসতো, ঠিক সময় খাবার দিত আর পিপাসা লাগলে নিজের গ্লাস থেকেই তাকে পানি খাওয়াতো। কখনো কখনো কুকুরটি যদি খেতে না চাইতো, মালকিন নিজের হাতেই তাকে খাবার খাইয়ে দিত। সেই পুরনো স্মৃতিগুলো মনে করে কুকুরটি ভীষণ কাঁদতে থাকে। একদিন মালকিন কুকুরটিকে নিজের বোনের কাছে পালার জন্য দিয়ে দেয়। মালকিনের থেকে আলাদা হয়ে কুকুরটি ভীষণ কষ্ট পায়। মালকিনও শেষবারের মতো নিজের কুকুরটিকে দেখে বিদায় জানিয়ে বাড়ি ফিরে যায়। কয়েক সপ্তাহ কেটে যায়, কিন্তু মালকিন নিজের কুকুরটিকে ভুলতে পারে না। তার মনে হতে থাকে কুকুরটি যেন কোথাও যায়নি, এখনো তার বাড়িতেই আছে। অন্যদিকে কুকুরটিও মালকিনকে মনে করে শুধু কাঁদতেই থাকে। মালকিনের বোন তাকে খাবার দেয়, কিন্তু মালকিন ছাড়া কুকুরটি একদমই খায় না। এমন সময় বোনের স্বামী সেখানে আসে। কুকুরটির ব্যাপারে জানতে চাইলে বোন তাকে অন্য ঘরে নিয়ে যায়। কুকুরটির সন্দেহ হয়, তাই সে লুকিয়ে তাদের কথা শুনতে থাকে। বোন তার স্বামীকে জানায় যে মালকিন একটি গুরুতর অসুস্থতায় ভুগছেন, যার কারণে তার চোখের দৃষ্টি নষ্ট হয়ে গেছে। তিনি আর কুকুরটির যত্ন নিতে পারছেন না। তখন কুকুরটি বুঝতে পারে কেন মালকিন তার সঙ্গে এমন আচরণ করছিল। কুকুরটি দৌড়ে সোজা তার মালকিনের কাছে চলে যায়। ততক্ষণে মালকিন পুরোপুরি অন্ধ হয়ে গেছেন। হঠাৎ তিনি কলার খোসায় পা পিছলে মাটিতে পড়ে যান এবং তার লাঠিটাও ঝোপে পড়ে যায়। মালকিন মাটিতে বসে লাঠি খুঁজতে খুঁজতে কাঁদতে থাকেন। ঠিক তখনই কুকুরটি এসে তার পাশে বসে। মালকিন যখন বুঝতে পারেন যে এটাই তার নিজের কুকুর, তখন তিনি আবেগে ভেঙে পড়ে তাকে বুকে জড়িয়ে ধরেন এবং হাউমাউ করে কাঁদতে থাকেন। সেই দিনের পর থেকে কুকুরটি মালকিনের একমাত্র ভরসা হয়ে ওঠে। সে প্রতিটি কাজে তার মালকিনকে সাহায্য করতে থাকে আর কখনো এক মুহূর্তের জন্য তাকে একা ছেড়ে যায় না। এই কুকুরটির এমন অসাধারণ বিশ্বস্ততার জন্য একটা লাইক তো প্রাপ্যই।